সম্পূর্ণ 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 হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলে? ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগ। সো গাইস, আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকের ব্লগটি একটু অন্য ক্যাটাগরি হতে যাচ্ছে। তো খতম। আজকের ব্লগটি একটু চ্যালেঞ্জিং ব্লগ হতে যাচ্ছে। তো আশা করবো আজকের ব্লগটি আপনারা খুবই এনজয় করবেন আর আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আর কথা বাড়াবো না, সরাসরি আমরা আমাদের ব্লগটি স্টার্ট করব। তো ব্লগটি স্টার্ট করার আগে একটি কথাই বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ব্যারেলের একজন সদস্য হননি, তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমাদের সকল নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো আপনাদের কাছে এটাই চাওয়া। আর যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওটিতে একটি লাইক করেননি, তারা এখনই একটি লাইক করে দিন। সো গাইস, আমার সাথে আজকে থাকছে মেহেদি। আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছো? তো গাইস, আশা করছি সকলেই ভালো আছো। তো গাইস, অনেকদিন পরে আবার তোমাদের মাঝে চলে এলাম নতুন কোনো চ্যানেল নিয়ে। তো আশা করছি তোমরা ভিডিওটা অনেক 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 বেশি উপভোগ করবে। তো গাইস, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলের সদস্য হয়নি, তো তারা একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাও এবং সকলকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করো। সো গাইস, তো এখন আমরা আমাদের মূল ভিডিও স্টার্ট করব। সো গাইস, এখন আমাদের কাছে আছে কিছু চিরকুট। এগুলোর মাঝখানে আমরা কিছু জিনিস লিখে রেখেছি। তো আসলে আমাদেরকে মূলত যা করতে হবে, গেমটির নিয়ম যা, সেটি হচ্ছে এই চিরকুটগুলোতে আমরা যা যা লিখেছি, যার বাকি যেটা উঠবে তা অপরজনকে কিন্তু আসলে সেই ইঙ্গিতটা করে, মানে সেইভাবে হাতের ইশারা দিয়ে বোঝাতে হবে। ধরতে পারেন সাউন্ড এফেক্ট। তো আসলে আমরা কিন্তু আসলে মুখ দিয়ে কিছুই বলবো না যে আসলে এটা কি। তো মুখ দিয়ে হালকা একটু শব্দ করে বোঝাতে পারবো, বাট মুখ দিয়ে আমরা কিন্তু কিছুই বলতে পারবো না আসলে বিষয়টা কি। তো সে আমাকে অ্যাক্টিং করে যে জিনিসটা আসলে বোঝাবে, সেই জিনিসটাই কিন্তু আমাকে ধারণা করে নিতে হবে। আর ধারণা করে সেটা কিন্তু আপনাদেরকে বলতে হবে। আর আমি যদি সঠিক বলতে পারি তাহলে কিন্তু আমার 1 পয়েন্ট হয়ে যাবে। তো এভাবে আসলে আজকের রুলস। তো আর কিছু নেই, তো এটুকুই আজকের রুলস। তো এখন আমরা আমাদের ভিডিওটি স্টার্ট করছি। তো এখন প্রথমে মেহেদি তুলে নিবে। মেহেদি তুলে নিয়ে সে ওই অ্যাক্টিংটা করে আমাকে দেখাবে, আর আমাকে সেই অ্যাক্টিংটা বুঝে আমাকে আসলে মুখ দিয়ে বলতে হবে আসলে সে কি অ্যাক্টিংটা করেছে। তো এখন মেহেদি নেবে, তো আর সে অ্যাক্টিংটা করে দেখাবে। সো গাইস, আরেকটি কথা, সেটি হলো গিয়ে আসলে আমাদেরকে কিন্তু 30 সেকেন্ডের মাঝখানে কিন্তু বলতে হবে যে আসলে আমরা পেরেছি কি না। যদি 30 সেকেন্ডের বেশি সময় চলে যায় তাহলে কিন্তু হবে না, 30 সেকেন্ডের মাঝখানেই বলতে হবে। তো আমাদের কাছে স্টপ ওয়াচ আছে, তো আমরা স্টপ ওয়াচের মাধ্যমে আসলে টাইমগুলো কাউন্ট করবো। সো গাইস, এখন মেহেদি নিচ্ছে। তো মেহেদি নেওয়ার পরে আসলে আমরা টাইমটা কাউন্ট করবো। মেহেদি আসলে আমাকে অ্যাক্টিং করে দেখাবে, আমাকে সেটি বলতে হবে। তো মেহেদি, যেকোনো অ্যাক্টিং। ওকে গাইস, মেহেদি নিয়ে নিয়েছে। তো এখন ও আসলে অ্যাক্টিং করে দেখাবে। তো ও যখন বলবে তখনই কিন্তু আমি স্টপ ওয়াচটা চালু করবো। আমার টাইম আমি এখন স্টার্ট করছি। তো টাইম স্টার্ট, ভালো করে বুঝাবি। বেবি ট্রাই। গাইস, আমার একটু আমি পেরেছি। তো আমার মাত্র 12 সেকেন্ড হয়েছে। তো আমি এটা রাউন্ড 1-এ জিতে গেছি, আমার পয়েন্ট 1। তো এখন মেহেদির পালা, এখন দেখি মেহেদি কি করতে পারে। তো গাইস, শান্ত ভাই, তো গাইস, নিয়ে নিয়েছি। তো এখন সাইডটা, তো টাইম স্টার্ট। গাইস, পেরে গিয়েছে। 9 সেকেন্ড আসলে গিয়েছি, ওটাও শেষ। তো আসলে ও 1 পয়েন্ট, আমি 1 পয়েন্ট পেয়ে গেছি। তো এখন তোরটা তুই নে, ঠিক আছে? ওকে গাইস, নিয়ে নিয়েছে। তো এখন ও দেখে নিক আসলে বিষয়টা কি, তারপর আমি আমার টাইম স্টপ ওয়াচটা চালু করছি। তো দেখি আসলে এখন আমার কিছু করে। রেডি? চালু করবো? ওকে, স্টার্ট। ক্যাট ফাইটিং। তো আমার 2 পয়েন্ট।
তো আমারটাও শেষ। তো এবার হবে মেহেদির পালা। তো এবার দেখি মেহেদি করতে পারে কিনা। আমার 2 মেহেদির 1। তো এখন দেখি মেহেদি পারে কিনা। তো দেখছি, তো একটা নিয়ে নিলাম। তো এখন দেখি। ওকে গাইস, আমি দেখে নিয়েছি। তো সাইন স্টার্ট। ওকে, কি করতেছো বুঝে রাখো, এটা কি বলে সময় নেই আর আসতে গেল তাড়াতাড়ি। আমি বুঝতে পারতেছি না, সময় শেষ আমার। ওকে গাইস, সাইমের টাইম শেষ। তো আসলে বিষয়টি কি ছিল আপনারা তো দেখে নিয়েছেন। বিষয়টি ছিল ডোর ওপেনিং। তো আসলে আমরা ডোর কিন্তু ওপেন করছিলাম, সাইম কিন্তু এটি আসলে বুঝেনি। ওকে গাইস, সাইম একটা শেষ। সাইম পারলো না, তো আসলে কিছু করার নেই। ওর 1, আমার কত? আমার 3। আমার 3। তো ও কিন্তু এখনো অনেকটা পিছিয়ে আছে। তো এখন দেখি আসলে ও পরের স্টেপে কি করে। তো নেক্সট, ওকে গাইস, তো টাইম স্টার্ট করবো। ওকে, বুঝলাম না, ভালো করে কর। আবার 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 থামিস কেন? তুই থামলে তো আমার টাইম শেষ হয়ে যাবে। বাবল ফোটাবো। তো এটাও পেয়ে গেলাম। তো আমার আরেকটি পয়েন্ট পেয়ে গেল। তো সাইম কিন্তু এখনো অনেক পিছিয়ে, আমার থেকে অনেক পিছিয়ে। এর জন্য কিন্তু একটি ডেয়ার অবশ্যই আছে আজকে। তো ডেয়ার কিন্তু তোর কপালের পড়ে যাচ্ছে। তো গাইস, এখন পরের স্টেপ শুরু হবে, পরের গেম। তো এখন দেখি সাইম কি করে। ওকে গাইস, নিয়ে নিয়েছি। তো এখন দেখে কি হয় আসলে। তো গাইস, আমরা দেখে নিয়েছি। তো টাইম স্টার্ট। এখন কিন্তু পারতে হবে, না পারলে কিন্তু হেরে যাবে, বুঝিস। নাকি? হ্যাঁ গাইস, আমি 3 আর ওর 2। না তোমার ও এগিয়ে গেছে। এখন দেখি পরের স্টেপে কি হয়। এখন মেহেদির পালা, ও অ্যাক্টিং করে দেখাবে, আমাকে বলতে হবে। তো গাইস, এবার মেহেদি নে আর ও অ্যাক্টিং করে দেখাক, আমি পারি কিনা আসলে সেটা দেখি। তো আমার স্টপ ওয়াচ চালু করতে হবে। তো বুঝেছিস? স্টপ ওয়াচ চালু করবো। স্টপ ওয়াচ চালু করো। কার হর্ন, স্পিড কার, স্পিডে যাচ্ছে। বুঝলেন না? স্পিডে কার যাচ্ছে, তাহলে তাড়াতাড়ি। আরে গাইস, সময় শেষ। কি কার রেসিং, গাড়ি চালানো। এটা কি করলাম? কার রেসিং, এটা পারলাম না। এটা কোনো কথা হলো? ওভার জন্য গাইস মিস্টেক হয়ে গেছে, ব্যাপার না। একটুর জন্য গাইস, একটুর জন্য। তো গাইস, Okay, ওয়ান guys, টেবিলে no কিন্তু problem. সমতা এখন। হ্যাঁ, এখন সমতা। তো এখন দেখি মেহেদির পালা। তো এখন মেহেদি কি করতে পারে। সো গাইস, আমি কিন্তু এখনো পর্যন্ত একই এগিয়ে আছি সাইমের থেকে। তো আসলে দেখি এখন ডেয়ারটা কার কপালে আছে। তো রেডি, একটু নিচ্ছি। ওকে, স্টপ ওয়াচ রেডি। কোয়েন তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। ম্যাশ, আগুন, ফানুস।
বুঝতেছি না কি ও 7 up বোতল যে খুললে এটা হয় গাইস এটাও পেরে গেল গাইস। এটা কি হলো গাইস? এখন তো সবাই সমান হয়ে গেলাম গাইস। আর আচ্ছা গাইস, যেহেতু পেরে গেছে কিছু করার নেই, লাস্ট একটা চান্স রয়েছে। লাস্ট চান্সে দেখি আসলে কে পারে। তো এখন মেয়েদের পালা, তো মেয়েদেরটা দেখছি। সো গাইস এখন দেখি আসলে আমি পারি কিনা। গাইস নিলাম। ও তো স্টার্ট করবো। ওকে রেডি? বুঝলাম না, আর একটু ভালো করে গোল গোল পানি পানি ঢালবো, খাবার ঢালবো, খাবার খাবার গাইস টাইম শেষ। এটাও পারলাম না। এখন কথা হলো গাইস, এটা ছিল প্রেসার কুকার। গাইস এটা প্রেসার কুকার ছিল। একটু শব্দ করলেই তো আমি বুঝতে পারতাম। একটু শব্দ করে বুঝাবি না যে প্রেসার কুকার? এটা তোমাকে বুঝতে হবে শব্দ কি তোমাকে শব্দ না গাইস একটু তো বুঝাতে, এটা তো বলাই ছিল যে গাইস মানে বুঝাবে, বোঝানোর মতো অপশন ছিল, তুই অপশন বেশি। ওকে গাইস কিছু করার নেই। তো 30 সেকেন্ডের মাঝখানে যেহেতু বলতে হয় আসলে একটু টাফ। তো এখন দেখি পরের ধাপে কি হয়। তো এখন একটি রয়েছে, তো এখন একটি আমি মেহেদিকে অ্যাক্টিং করে দেখাবো। এখন দেখি মেহেদি পারে কি না। তো আসলে আমি দেখে নিয়েছি, তো এখন মনে হচ্ছে না মেহেদি পাবে। তো দেখি আসলে কি হয়। সে যদি আমাকে বোঝাতে পারলে তাহলে আমি পারবো। তো স্টার্ট কর, স্টার্ট। মিশিং কাটিং কিনছি নো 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 পানি দেওয়ার ওকে গাইস এটা পারলো না। তো এটা ছিল আসলে এটা ছিল গাইস হেয়ার ড্রায়ার। তো আসলে চুল ছেঁকানোর ওই মেশিনটা। তো এটা আসলে পারলো না, বোঝানোর কোনো চেষ্টা করেছিলাম কিন্তু পারলো না। তো গাইস এখন এখন পয়েন্ট সমান সমান হয়ে গিয়েছে। তো এখন আসলে কিছু করার নেই। তো ওরও 3 আমারও 3 পয়েন্ট হয়ে গিয়েছে। তো এখন আসলে যেহেতু দুজনের পয়েন্ট সমান, দুজনেই আসলে তিনটা করে পেরেছি। তো এখন কিন্তু আসলে ডেয়ার দেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে। তো আসলে এখন কাকে রেখে কাকে ডেয়ার দেওয়া হবে। তো এই জন্য আমরা আমাদের ক্যামেরাম্যানের কাছ থেকে ডিসিশন নেব আসলে কি করা যায়। তো দেখি আসলে আমাদের ক্যামেরাম্যান আসলে আমাদের দুজনের জন্য কি ডেয়ার রেখেছে, আসলে কাকে ডেয়ার দেয়, কিভাবে দেয়। আজকে ডেয়ারটা ওর উপর নির্ভর করছে। ও আসলে যা দিবে সেটাই কিন্তু আসলে আজকে মেনে নেব। তো দেখি আসলে ক্যামেরাম্যান কি ডেয়ার দেয়। তো এটা সো গাইস তাদের দুজনের পয়েন্ট কিন্তু সমান সমান হয়েছে। তাই আমি ডিসিশন নিয়েছি যে এখানে দেখছি ছাদের উপরে হলুদ চুকানো আছে। তো এখান থেকে আমরা দুটো হলুদ চুরি করে ওদের দুজনকে খাওয়াবো। তো গাইস কেমন হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে। হলুদ আসলে গাইস হলুদ কিভাবে খাবো গাইস? করে দিব হলুদ কি গাইস খাওয়া যায়? হলুদ আসলে কিভাবে খাবো গাইস? কাঁচা হলুদ। ওকে গাইস প্যারা নাই, চিল। একটু হলেও হলুদ খেতে হবে যেহেতু আজকে ডেয়ার এটি। তো আসলে নো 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 এটা হবে না, আজকে দুজনকে খেতে হবে গাইস। ডেয়ার যেহেতু ডেয়ার দুজনকে আসলে পূরণ করতে হবে। তো আসলে একটু হলেও খেতে হবে নাকি? একটু খেলে তো হবে না একটু না, পুরোটুক চাবাইতে হবে। নো নো গাইস পুরোটা চাবানো যাবে না। তো এখন দেখি আসলে হলুদ নিয়ে আস, হলুদ আন। তো এখন দেখি হলুদ আসলে কতটা খেতে পারি। তো হলুদ কোনোদিন মুখেও নেই নাই এভাবে আসলে গাইস। আসলে কিভাবে কি করবো বুঝতে পারছি না। তুই একটা কম পাইলেই তো হইতো। তুমি একটা আমি জিতে যেতাম। আমি জিততাম তাহলে তো তুই বুঝাইতে পারলি না, নাইলে তো আমি জিততাম। তোমাকে অনেকটা তো ওরে গাইস হলুদ দেখুন গাইস, মুখে দিতে হবে। হলুদ কি অবস্থা, কাঁচা কাঁচা। ওকে গাইস এটা আসলে কিভাবে খাবো? এটা কিন্তু আসলে একটু কষ্টকর। তো জানি না আসলে কোনোদিন হলুদ খাই নাই, আসলে কেমন হবে কি জানি না।
তো খাচ্ছি গাইস আর দিন কিন্তু একজনের ডেয়ার ফর্মুলা, আজকে কিন্তু দুজনের ডেয়ার আজকে গাইস কিন্তু এটা মানে কিরকম যেন হয়ে গেল না, এটা আমাদের কেমন না আসবে পুরোপুরি একটা চেঞ্জ হয়ে গেল আজকের নিয়মটা, একবারে চেঞ্জ একটা নিয়ম। তো কিছু করার নেই, দেখি খেয়ে দেখি। অর্ধেক খাবো কিন্তু এর বেশি না। সম্পূর্ণ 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 মুখের ভিতর, সম্পূর্ণ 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 দুধের শেষ একেবারে শেষ গাইস সাইনটা একবারে গাইস খাওয়া শেষ, খেয়েছি কিন্তু গাইস একটু হলেও খেয়েছি গাইস, মুখে কিন্তু পুরোটাই নিয়েছিলাম। তো শেষ, খাওয়া শেষ গাইস, একটু পরে আপনাদের সামনে ব্যাক করছি। A few minutes later. অলরাইট গাইস, তো আমাদের হলুদ খাওয়া শেষ, এখন মুখে যেন গাইস কেমন লাগছে, ডেয়ার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আসলে এখন মুখে যেন কেমন লাগছে, আসলে এরকম হলুদ আসলে কোনোদিন মুখেও নেইনি। তো আজকে আপনাদের জন্য ফার্স্ট হলুদ মুখে নিলাম, হলুদ চাবালাম, খেলাম একটু হলেও। সো গাইস মেয়েদের অবস্থা কিন্তু একটু খারাপ, ও কিন্তু আসলে এখনই চলে গিয়েছে আপনার সাথে কোনো দেখা না দিই। তো দেখা হচ্ছে সামনে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভাবে, নতুন কোনো কিছু। তো গাইস মেহেদি যেহেতু চলে গিয়েছে, তো মেহেদির জন্য একটি হিট লাইক অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করেই যাবেন। তো দেখা হচ্ছে সামনে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভাবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টে সেফ, হ্যাভ ফান।